আসসালামু আলাইকুম। একজন মায়ের কাছে তার সন্তানেরা সবথেকে বেশি নিরাপদ। মায়ের কাছে যখন তার সন্তানরা থাকে, সারা পৃথিবীর কোনো কিছুই তাদের আর মনে হয় না দরকার আছে। মা এত প্রিয়, মা এত ভালো লাগার একটা জিনিস। আর মায়ের কাছেও ঠিক তেমন। তার সন্তানেরা যখন মায়ের সাথে থাকে, তখন মায়ের কাছে মনে হয় পুরো পৃথিবীটাই তার হাতের মুঠোয়। কারণ দুটো সন্তান আমার কাছে যখন থাকে, আমার মনে হয় আমি সবথেকে সুখী মানুষ। আল্লাহ আমাকে দুটো সন্তান, একটা সুন্দর সংসার ফুল করে রেখেছে, আমাকে পরিপূর্ণ করে রেখেছে। আমি যখন কোথাও বেড়াতে যাই, আমার বাচ্চাদেরকে নিয়েই যাই। আমি আমার বাচ্চাদেরকে ছাড়া কোথাও গিয়ে আমি একটু শান্তি পাই না। আমার সন্তানেরাই এখন আমার সবথেকে প্রিয় বন্ধু। ওদের প্রিয় বন্ধু আমি, আমারও প্রিয় বন্ধুরা। যতদিন বেঁচে থাকবো, সন্তানদের মাঝেই বেঁচে থাকবো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।